এই হলোই না। আচ্ছা রাখো রাখো চিংড়ি। গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আমরা আজকে বারবিকিউ, এথনিক বারবিকিউয়ে। চলো তাহলে ভেতরে ঢুকি আমরা। কেমন? তুমি এত ছোট ছোট করে খাচ্ছ, আমি দেখো একবারে একটা দিয়ে দিয়েছি, খেয়ে ফেলেছি। যে আইটেমটা দিয়েছে সেটা হচ্ছে ফুচকা অ্যান্ড প্রন। খেয়েছি তারপরেও আবার দিয়ে গেছে কতগুলো। সব খাবো সব। মেন কোর্স এখানে আছে তোমার হচ্ছে চিকেন বিরিয়ানি, বিরিয়ানি মিক্সড ফ্রাইড রাইস, চিলি চিকেন, ব্যাস। আর এই পাশে তোমার আছে হচ্ছে কি স্যালাড নিয়েছি আমরা, আনারসের চাটনি, পাঁপড়, আর এটা হচ্ছে টাইপের স্যালাড, নাম জানি না। এটা বলতে পারো স্যালাড প্লেট, আর এটা হচ্ছে রাইস প্লেট। অক্টোপাস, ও মা গো। আমার লিটারে না গান গুলাচ্ছে।